লাইট, লো, স্পিন, রিংস, ওয়াশ, ঠিক আছে, সব কিন্তু এটার ভিতরে দেওয়া আছে। মেটালের ফুল বডিটা কিন্তু মেটালের হবে এবং এটা খুব হাই কোয়ালিটির একটা ওয়াশিং মেশিন। এখানে দেখেন আপনার দুইটা আপনার পাইপ দেওয়া আছে। একটা হলো আপনার দেখেন এটা কিন্তু হট ওয়াটারের জন্য, এটা কিন্তু কোল্ড ওয়াটারের জন্য। দুটো পাইপ কিন্তু দেওয়া আছে এটা ফিটিংয়ের জন্য। এভরিথিং সব কিন্তু এটার ভিতরে দেওয়া আছে। হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরেকটি ভিডিওতে এবং আপনাদের সাথে রয়েছে আমি শেখ শামীম হাসান। বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি ঢাকা নিউ মার্কেটে ডিএন স্টোরে এবং আপনাদের জন্য নিয়ে এসেছি একটি হাই কোয়ালিটির এবং খুব ভালো ডিজাইনের ওয়াশিং মেশিন। এবং ওয়াশিং মেশিন সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আমাদের সাথে রয়েছে ডিএন স্টোরের ওনার রমজান ভাই। তো আমরা তার কাছ থেকে ওয়াশিং মেশিনের ব্র্যান্ড, প্রাইস, গ্যারান্টি, ওয়ারেন্টি এবং বিস্তারিত তথ্য জেনে নেব। তো চলুন শুরু করি। তো ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো রাখছে। তো আমরা আজকে যে ওয়াশিং মেশিনটা দেখাবো আপনারা দেখতে পাচ্ছেন, একদম দেখার মতো একটা ওয়াশিং মেশিন, খুব কোয়ালিটিফুল একটা ওয়াশিং মেশিন। যারা ছোট পরিবারে যাচ্ছেন, যারা ছোট সাইজ চাচ্ছেন, যে ওয়াশিং মেশিনটার মানে হবে 8 কেজি, এটির ক্যাপাসিটি হবে 8 কেজি। আচ্ছা। এবং অনেক লংজিভিটি হবে। যারা হট ওয়াটার এবং কোল্ড ওয়াটার দুইটাই ইউজ করতে চাচ্ছেন, সেই লেভেলের একটা ওয়াশিং মেশিন কিন্তু আমরা এটা নিয়ে আসছি। এটাতে কিন্তু আপনার হট ওয়াটার দেওয়া যাবে এবং কোল্ড ওয়াটার দেওয়া যাবে। আচ্ছা, গরম এবং ঠান্ডা দুটোই দেওয়া যাবে। দুইটা লাইন কিন্তু পিছনে করা আছে। ভিডিওটা টেনে দেখবেন না, তাহলে তো অনেক কিছু মিস করে যাবেন। পিছনে জায়গা আছে, আমরা ওখানে লাইন দিয়ে দেবেন দুইটা একসঙ্গে। এটা মডেল নাম্বার হলো MW80TL, ঠিক আছে। এটাতে সুবিধা হলো লাইট, লো, স্পিন, রিংস, ওয়াশ, ঠিক আছে, সব কিন্তু এটার ভিতরে দেওয়া আছে। এবং দেখেন এই যেখানে কোল্ড ওয়াটার, হট ওয়াটার সবের কিন্তু এখানে অপশন দেওয়া আছে, ঠিক আছে। সেফটি লকও কিন্তু সিস্টেম করে দেওয়া আছে। এবং পাওয়ার স্টার্ট, অ্যাড, প্রেস, মানে সব কিছু প্রোগ্রাম সব কিন্তু অ্যাভেলেবেল এখানে দেওয়াই আছে। সব ডিটেলসটা কিন্তু আপনি এখানে পাবেন। আর ফুল বডিটা কিন্তু মেটাল বডি হবে, মেটালের ফুল বডিটা কিন্তু মেটালের হবে এবং এটা খুব হাই কোয়ালিটির একটা ওয়াশিং মেশিন, যেটা আপনি চিন্তা করতে পারবেন না। এটার ভিতরে যে এইটা আছে সম্পূর্ণই এসএস বডির এবং খুবই উন্নত মানের একটা আপনার ভিতরে জং মরিচা পড়ার তো কোনো সম্ভাবনাই নেই, কোনো সম্ভাবনাই নেই। এখানে দেখেন আপনার দুইটা আপনার পাইপ দেওয়া আছে। একটা হলো আপনার দেখেন এটা কিন্তু হট ওয়াটারের জন্য, এটা কিন্তু কোল্ড ওয়াটারের জন্য। দুইটা পাইপ কিন্তু দেওয়া আছে এটা ফিটিংয়ের জন্য। এভরিথিং সব কিন্তু এটার ভিতরে দেওয়া আছে এবং এটার ভিতরে আউটের পানি লাইনটা এভরিথিং সব কিন্তু আপনি এটার ভিতরে পাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে। সব কিছু দেওয়া আছে এবং এটাতে একটা ক্যাটালগ পাবেন এবং এটাতে ওয়ারেন্টি কার্ডও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এভরিথিং সব কিন্তু আপনার এখানেই কিন্তু আমাদের ডিটেলসটাই দেওয়া আছে। আসলে যারা ভালো মানের ওয়াশিং মেশিন খুঁজছেন, যারা কোয়ালিটিফুল চাচ্ছেন, তারা আমাদের সাথে এইটার জন্য যোগাযোগ করবেন। এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর যারা একটু কম দামের ভিতরে চাচ্ছেন, যে একটু কমের ভিতরে আপনার দুই দিকে আছে, একদিক দিয়ে ওয়াশ হবে, ওইটা উঠে নিয়ে আরেক দিকে দিতে হবে, এই ধরনের ওয়াশিং মেশিনটা কিন্তু আমাদের কাছে আছে। আমরা নেক্সটে আমরা এটা ভিডিও দিব। আপনারা আমাদের ভিডিওতে আমাদের সাথে লাইক কমেন্ট করে শেয়ার করে আপনারা এই চ্যানেলটা, আপন প্লাজার চ্যানেলটা আছে, এখানে লাইক কমেন্ট শেয়ার করতে চাইলে আপনার হয়তো এই চ্যানেলে আমরা হয়তো নেক্সটে আমরা এই ভিডিওটা আমরা দিতে পারবো, ঠিক আছে। তো আমরা আজকে আপনাদেরকে 8 কেজির একটা ভালো উন্নত মানের একদম হায়ার গ্রেডের একটা ওয়াশিং মেশিন আমরা দেখিয়ে দিলাম আপনাদের। আচ্ছা ভাই, উপরে তো ঢাকনা সিস্টেম আছে তাই না? অবশ্যই। আচ্ছা, এটা ঢাকনা সিস্টেম আছে, এখান থেকে আপনার দেখাও যাবে ভিতরে কি অবস্থা আছে, কি হচ্ছে না হচ্ছে। আচ্ছা, তো ভাই 8 কেজির ওয়াশিং মেশিনটার প্রাইসটা আমরা জানতে চাচ্ছি। আর এটার প্রাইসটা থাকবে মাত্র 28,500 টাকা অনলি 28,500 টাকা। তো এটি নেওয়ার প্রসেসটা আমাদের একটু বলুন। অবশ্যই ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি পাবেন। এবং যারা সরাসরি আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুমে এসে প্রোডাক্ট নিতে পারেন। এটার জন্য আপনার আলাদা 1500 টাকা যোগ হবে। আপনার ঢাকার ভিতরে আপনার যে নিলে দেখা আমরা ফিটিং করে দিয়ে আসবো এবং ডেলিভারি করে দিয়ে আসবো, প্রোগ্রাম করে দেখে আসবো, এর জন্য 1500 টাকা যোগ হবে। আর ঢাকার বাইরে নিলেও আপনার 1500 টাকা যোগ হবে এবং আমাদের যা ফিটিং করে দিয়ে আসবো আপনাদের গাড়ি ভাড়াগুলো আলাদা এক্সট্রা দিতে হবে, ঠিক আছে। আর আমাদের শোরুমের ঠিকানা 21-22-23 ঢাকা নিউ মার্কেট, সিটি কর্পোরেশন, বিসিএস বিল্ডার্স, ঢাকা নিউ মার্কেট। আচ্ছা, আর তাছাড়া যদি আপনার সরাসরি শোরুমে এসে তারা নেয় এবং ফিটিং না করে, তাহলে তো 28,500 টাকাই দাম হবে। আচ্ছা, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর একটি ওয়াশিং মেশিন আমাদের দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও খুবই ভালো লেগেছে। আর যদি ভালোই লেগে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওয়াশিং মেশিনটি অর্ডার করতে পারেন। এছাড়াও ওয়াশিং মেশিন সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন।
তাছাড়াও তাদের শোরুমে এসে সরাসরি আপনারা ওয়াশিং মেশিনটি নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে তাদের শোরুমের ঠিকানা দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।